এখানে দেখুন অবস্থা খারাপ। আমি বাম লেনে গেলে আসলে কতক্ষণ লাগবে তার কোনো হিসাব নেই। আমি কি যাব? আচ্ছা যাই। যেহেতু হচ্ছে যানজট নিয়ে ভিডিও বানাচ্ছি, সো যানজটের সম্মুখীন আমি হলাম। কিন্তু এই তো দেখছেন ডান লেনে বাইক, রিক্সা সব কিছুই চলে যাচ্ছে। এবং সত্যি কথা বলতে আমি নিজেও এই শর্টকাটটা ইউজ করি। সো এখানে বড় গাড়ির সংখ্যা দেখছেন মাত্র 2টি, আর যখন অনেক বেশি হবে তখন কিন্তু বেশ সমস্যা। দেখেন আপনি কোনটা ফলো করবেন। বাম দিক দিয়ে অবস্থা দেখেন যে পুরো রাস্তা যানজটে ভরে আছে, আর আপনার ডান দিকের অবস্থা দেখেন। আর বাইকাররা তো এমনিই কেয়ারলেস হয়ে থাকে, সবাই বলে। সো বাইকাররা তো ডান দিকের রাস্তা ইউজ করবেই, কিন্তু আপনি যদি সরাসরি ট্রাফিক রুলস ফলো করেন, সো আপনার কিন্তু এইরকম যানজটে বসে থাকতে হবে। অলমোস্ট 4-5 মিনিট হয়ে গেছে আমি এরকম রাস্তায় দাঁড়িয়ে আছি। দেখা যাক কতক্ষণ থাকতে হয়। আমার ক্যাম্পাসে থাকার কথা 10:30টায়, এখন 10:40 অ্যাজ এক্সপেক্টেড। সো চিন্তা করেন এখন আসলে সকাল 10টায় কিন্তু বাস অনেক কম বের হয় ব্রিজের মোড় থেকে, অনেক কম। সো যখন আজকে বৃহস্পতিবার রাত 8টা-9টা বাজবে, তখন একটু চিন্তা করেন এই মোড়ের অবস্থাটা কী হয়। ঘড়ি ধরা ঠিক 26 মিনিট পর এই লেনটি ছাড়া হলো। 26 মিনিট অ্যাকুরেটলি। তবুও দেখুন সামনে কী অবস্থা। একটু নর্মালি চিন্তা করবেন, 26 মিনিট আপনি একটি জায়গাতে দাঁড়িয়ে আছেন। আপনি একজন বাইকার, আপনি ঢাকায় না কিন্তু। সো 26-27 মিনিট একটি জায়গাতে দাঁড়িয়ে থাকার পর আপনার আসলে বাইকের স্পিড কেমন হওয়া উচিত যখন আপনি একটি কাজে চলে যাচ্ছেন? কয় মিনিটের পথ ছিল? 2 মিনিট। 1 মিনিট, 1 মিনিটের পথ। 1 মিনিটের পথের জন্য আমি 27টা মিনিট ওখানে দাঁড়িয়ে আছি। বাহ, বাস পারলে তো আমাকে মেরেই দেয়। কি বলবো ভাই, এই শহরে বাইক চালানো খুব মজা লাগতেছে আসলে। মাত্র 20 মিনিটের একটা রাস্তাতে আপনি 27 মিনিটে ব্রেকে আছেন। 27 প্লাস হচ্ছে আরও 20, 1 ঘন্টা টাইম আপনার লাগতেছে বাইকে। আপনি একটু চিন্তা করেন যে আপনি যদি অটো রিক্সা অথবা রিক্সা অথবা বড় কোনো গাড়িতে যাচ্ছেন, তাহলে কতক্ষণ লাগতে পারে। দেখলেন গাড়ি কোন লেনে আছে? বাংলাদেশে এটাই সায়েন্স, যে যত তার গায়ের জোর দেখাতে পারবে সেই রাজা। বাসা থেকে রওনা হয়েছি 10টা 5। আমি মাত্র কেওয়াটখালীতে, এখন বাজে 11টা বাজতে 4 মিনিট বাকি। সো আপনি একটু চিন্তা করেন অবস্থাটা কি। ফেড আপ, একদম ফেড আপ। আমি শুধু চিন্তা করি আমার যদি এটাই একটা অনলি রুট হতো, মানে প্রতিদিন যদি আমার এই রোডে চলাচল করতে হতো, তাহলে কি অবস্থাটা হতো আমার। ধৈর্য লেভেল কখনোই রাখতে পারবেন না আপনি, যত বড় মহামানবী হন।
যেমনটা আমার এখন ফিলিংস হচ্ছে। এবং আপনি 27 মিনিট যানজটে দাঁড়িয়ে থাকবেন, এরপরে রাস্তা কিন্তু আপনি কভার আপ করতে চাবেন, রাইট? সো তখন কিন্তু আপনার ওভার স্পিডিং, আপনি নিজেই রিস্ক নেবেন, এটাই হচ্ছে সমস্যা। এবং ঢাকা যানজটের মতোই, কতক্ষণ লাগবে আপনি নিজেও জানেন না। যেমন যেখানে আমি 27 মিনিট দাঁড়িয়েছিলাম, আমি জানি ওখানে আমার যদি ঠিকঠাক সিগন্যাল পেতাম, যদি আমি লাকি থাকতাম, হয়তো 1 মিনিটে পার হয়ে যেতাম। সো 27 মিনিট প্লাস মাইনাস হচ্ছে। আমাকে একটু বলেন, এটা বাংলাদেশে কোন বিভাগীয় শহরে সম্ভব? অনেক বাজে সিচুয়েশন। এখন তো আমার মনে হচ্ছে সন্ধ্যার সময় যদি আমি গাঙ্গিনাপাড় এবং ব্রিজ মোড় দিয়ে আসি ভার্সিটি, আমার সময় লাগবে 1 ঘন্টার উপরে, 1 ঘন্টা 20 মিনিট লাগবে বাইকে। কিভাবে? যদি আমি সঠিক ট্রাফিক রুলস মেনে চলি। যাই হোক, ক্যাম্পাসে প্রবেশ করেছি, ঠান্ডা একটা বাতাস। এই ফিলিংসটা আসলে আমার মনে হয় সবাই পান যখন আপনি ফার্স্ট গেট কেমি কলেজ এই মোড়টা পার করবেন। তো তখন একটা ঠান্ডা বাতাস আপনার শরীরে লাগবে, আপনি নিজে টের পাবেন যে আমি এখন ভার্সিটি এরিয়ার মধ্যে চলে আসছি। এই ফিলিংসটা আসলে প্রত্যেক বাকরিবিয়ানের জন্য স্পেশাল, শুধু বাকরিবিয়ান না, যারা বাকরিবিয়ানে ঘুরতে আসে তাদের জন্য স্পেশাল। টেম্পারেচার অটোমেটিক 3-4 ডিগ্রি কমে যাবে।